ভাই ভাই নেন গোল গোল ইলিশ, ইলিশগুলো সুন্দর আছে। দেবো কইরা দিয়ে দি তাজা ইলিশ। মাছ দেন তো ভাই কি না, গোল গোল ইলিশগুলো সুন্দর আছে। রাজু ভাই মাছ। মাছ আছে ভাই ঘাড় মোটা ডিম বাদে দেন। না, রাজু ভাই তো ভালো ভালো মাছ কেনে। বড় 14 তো এখন তো দাম বেশি। ওই সিজনে কমে যাবে না কয়দিন পরে।